ফ্লিপকার্টের আনবক্সিং আজকে আমরা করে দেখাচ্ছি আপনাদের। কি আছে ভেতরে কে জানে, তাই জন্যই দেখছি। সব কাগজপত্র বেরোচ্ছে রে, সানস্ক্রিন পাঠিয়েছে। আর কিছু আছে দেখি তো, কিছু নেই বাবা। একটা আছে দেখি, এটা কি আছে, প্রিন্টার আনবক্সিং। প্রিন্টার কি পাঠিয়েছে, ভালো করে কাটো। এই তো কাগজ দেখা যাচ্ছে, কি জানে।